গভীর এক জঙ্গল, উঁচু উঁচু গাছ আর ঝুলে আছে লতা পতা, আর চারদিকে নীলচে চাঁদের আলো, ঝিঁঝি পোকার শব্দ, দূরে প্যাঁচার ডাক, হু হু। গ্রামবাসীরা বলে, ওই জঙ্গল রাত হলে বদলে যায়, ওখানে নাকি ভূত থাকে। জঙ্গলের পাশের ছোট গ্রামে বাচ্চারা আগুন জ্বালিয়ে বসে আছে গল্প শোনার লেগে। তখন এক বৃদ্ধ বলে, ওই জঙ্গলে রাতে গেলে ফিস ফিস শব্দ শোনা যায়। তখন একটা বাচ্চা কাঁপতে কাঁপতে বলে, ভূতটাকে খুব ভয়ঙ্কর। তখন বৃদ্ধ রহস্যময়ী হাসে আর বলে, কেউ ঠিক জানে না। একদিন জঙ্গলের ভেতরে একটা পুরনো বটগাছের কাছে হঠাৎ ধোঁয়ার মতো কিছু উঠল। একটা ছোট্ট গোলগাল ভূত বের হল। নাম তার ভুলো। ভুলোর চোখ ছিল বড় বড়, আর মুখে ভয় নয় বরং দুঃখ। তখন ভুলো নিজে নিজে বলে, আজও কেউ জঙ্গলে এলো না। দিনের বেলায় জঙ্গলটা রঙিন, আর ওই জঙ্গলে থাকত হাতিটুকু, বানর মিঠু, খরগোশ ঝিলু, তোতা পিকু। তারা একসাথে খেলাধুলা করত। তখন মিঠু বলে, রাতে এখানে আসিস না, ভূত আছে। ঝিলু অবাক হয়ে বলে, ভূত মানে কি খারাপ কিছু? তখন সবাই চুপ করে থাকে। পরে রাত হল, ঝিলু একা জঙ্গলে ঢোকে, হালকা কাঁপছে কিন্তু চোখে কৌতূহল। হঠাৎ, কে ওখানে? ঝিলু চিৎকার করে না, ধীরে বলে, আমি ঝিলু, তুমি কি ভূত? ভুলো ভূত চমকে যায় আর বলে, তুমি পালাচ্ছ না? ঝিলু মাথা নেড়ে বলে, তুমি ভয়ঙ্কর নও, তুমি একা। ভুলো ধীরে বসে পড়ে আর বলে, আমি আগেই জঙ্গলের রক্ষক ছিলাম, সবাই আমাকে ভুলে গেছে। আলো ঝলমল, ফ্ল্যাশব্যাক শুরু হয়ে যায়। ভুলো একসময় ছিল আলোয় ভরা এক জাদুকর আত্মা। সে জঙ্গলকে আগুন, ঝড়, শিকারীদের হাত থেকে বাঁচাত, কিন্তু মানুষ ভয় পেয়ে তাকে ভূত বলে তাড়িয়ে দেয়। তাই আমি লুকিয়ে থাকি। হঠাৎ জঙ্গলে শব্দ হতে লাগে, কড়কড়। কিছু লোক গাছ কাটতে এসেছে, আগুন জ্বলছে। টুকু দৌড়ে আসে আর বলে, জঙ্গল বাঁচাও। সবাই ভয় পায়। তখন ভুলো সামনে এগিয়ে আসে, আর ভুলোর চোখে আলো জ্বলে ওঠে। আর ভুলো বলছে, আজ আমি আর লুকোব না। সে বাতাসকে ডাকে, বৃষ্টি নামে, আগুন নিভে যায়। লোকেরা ভয় পেয়ে পালাতে শুরু করে। কিছুক্ষণ পরে জঙ্গল আবার শান্ত হয়ে যায়, চাঁদ আবার দেখা যায়। তখন টুকু ভুলোকে বলে, তুমি আমাদের বন্ধু। মিঠু লজ্জায় মাথা চুলকায় আর বলে, তুমি ভূত না, তুমি হচ্ছ হিরো। দিনরাত মিলিয়ে ভুলো আর প্রাণীরা খেলছে। ভুলো আলো জ্বালায়, বাচ্চারা আর ভয় পায় না। গ্রামের লোকেরাও হাসে। চাঁদের আলোতে জঙ্গল ঝিকমিক ঝিকমিক করছে। তখন ভুলো বটগাছের ওপর বসে বলছে, ভূত মানেই ভয় নয়, কখনো কখনো তারা পাহারাদার।